নমস্কার সকলকে, আমি ডক্টর দীপানিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ কাশির সমস্যা নিয়ে কিছু কথা বলবো। অনেক পেশেন্টই এখন আসছেন এই সিজন চেঞ্জের সময়ে, অনেক পেশেন্টই আমার কাছে আসছেন এবং ফার্স্ট যে প্রশ্নটা তাদের থাকছে, ম্যাডাম আমার খুব কাশি হয়েছে, একটা কাশির সিরাপ লিখে দিন তো। এই যে কোশ্চেনগুলো আপনারা করেন এগুলো একদমই ইউজলেস। কারণ যদি আপনারা কাশির সিরাপ পাড়ার দোকান থেকে যদি কিনে খান, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপনাদের কাশিটা কমে যায়, অনেক সময় সেটা কাজ নাও করতে পারে। তো আমরা জেনে নিই যে কাশির সিরাপ আমরা খাবো কি খাবো না। প্রথমেই বলি, কাশি সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে ড্রাই কাফ আর একটি হচ্ছে প্রোডাক্টিভ কাফ। ড্রাই কাফের ক্ষেত্রে একটা শুকনো কাশি হয়, সেটা সাধারণত আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমার ক্ষেত্রে দেখতে পাই, আবার অনেক সময় সিওপিডি পেশেন্টের ক্ষেত্রেও আমরা দেখতে পাই। এই যে ড্রাই কাফ, সাধারণত কি হয়, কাশি আমাদের একটা কাশি হবে এবং বুকে একটা ছাই ছাই আওয়াজ আমরা স্টেথোস্কোপে শুনতে পারবো। তখন আমরা বুঝতে পারবো যে এই কাফটি কোনো প্রোডাকশন দিচ্ছে না, মানে কোনো মিউকাস বেরোচ্ছে না আমাদের মুখ থেকে। সেক্ষেত্রে আমরা সেই কাফকে আমরা বলবো ড্রাই কাফ। সেটা সাধারণত ব্রঙ্কিয়াল অ্যাজমা পেশেন্টের দেখা যেতে পারে এবং সিওপিডির পেশেন্টের ক্ষেত্রে দেখা যেতে পারে। এরপর যে প্রোডাক্টিভ কাফে আসি, প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে কি হয়, এই যে সিজন চেঞ্জের সময় অনেক সময় আমাদের ফুসফুসের মধ্যে অনেক মিউকাস সিক্রেশন হয় এবং আমাদের সেখানে জমা থাকে। সেই যখন কাশির মাধ্যমে সেটা আমাদের বেরিয়ে আসে সেই কাফটা, সেক্ষেত্রে আমরা বলবো সেটা আমাদের প্রোডাক্টিভ কাফ। এই বেসিক্যালি যখন আমাদের দেখা যাচ্ছে এই প্রোডাক্টিভ কাফ হচ্ছে সাধারণত নিউমোনিয়ার ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভ কাফটা দেখা যায়। এছাড়াও যে সাধারণ কাশিগুলো হয়, আমরা বলবো কাশি একটা আমাদের প্রোটেক্টিভ মেকানিজম, যেটার ক্ষেত্রে আমাদের সাধারণত কাশির মাধ্যমে আমাদের ফুসফুসে যে বাইরে থেকে আমরা বিভিন্ন রকম ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে ঢুকছে, সেটা আমাদের কাশির মাধ্যমে বেরিয়ে আসে, সেটা আমাদের একটা প্রোটেকশন দেয়। তার জন্য কাশি কিন্তু খুব খারাপ বিষয়ও নয়। কোন ক্ষেত্রে আমাদের কাশি খুব ইরিটেশন হয়ে দাঁড়ায়, যখন ফুসফুসে সাধারণত স্ট্রাকচার ড্যামেজ থাকে। কোন কোন ক্ষেত্রে সেটা হয়, সাধারণত টিউবারকুলার যে ক্যান্সার, সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও ইন্টারস্টিশিয়াল যে লাং ডিজিজ আছে, সেক্ষেত্রেও আমাদের এটা হতে পারে। তাহলে যখন আমাদের কাশিটা খুব ইরিটেশন না হচ্ছে, আমরা কাশির ওষুধ সাধারণত না খাওয়াই ভালো। কারণ এটার মাধ্যমে আমাদের ফুসফুসের মধ্যে যে সমস্ত খারাপ জিনিস ঢুকে আছে, সেটা আমাদের বাইরে বের করে দিতে সাহায্য করছে। তাই আপনারা একটাই আমি অ্যাডভাইস করব ডক্টর হিসাবে, যে আপনারা পাড়ার দোকান থেকে কাপ সিরাপ কিনে আপনাদের কাশিটা হঠাৎ করে থামিয়ে দিলেন বা সেই মুহূর্তে থামিয়ে দিলেন, এটা কিন্তু ঠিক নয়। অবশ্যই আপনারা যখন ইরিটেশন না হচ্ছে, খুব কাশি না হচ্ছে, কাপ সিরাপ একদমই খাবেন না। সব সময় ডক্টরের পরামর্শ নেবেন, তিনি যে সমস্ত মেডিসিনগুলো খেতে বলবে সেইগুলোই খাবেন। পাড়ার দোকান বা মেডিসিন শপ থেকে আপনারা নিজের চিকিৎসা নিজে করবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।